নমস্কার বন্ধুরা, দিদির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো পেঁপে চিংড়ির ডালনা। আজকে আমাদের আরেকটা রেসিপি করে দেখাবো, বাটা মাছের তেল ঝাল। এই বাটা মাছ কি লাগবে? বাটা মাছের তেল ঝাল করার জন্য আগে মাছটা ভেজে নেব, আর নুন মাখানো আছে, হলুদ দিয়ে আমি ভেজে নেব। এই তেল দিলাম কড়াই, তেল গরম হয়ে গেছে, মাছটা এবার দেবো। দিদি ওদিকে মাছটা ভেজে নিচ্ছে, আমি মশলাটার মধ্যে আদা জিরে সর্ষেটা বাটাবাটি করে দিই। চিড়েটা বেটে নেবো। এটা ঠিক ভেজে আনছি কেন? সর্ষেটা বেটে দেবো এবার। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সর্ষেটা অর্ধেকটাও চালনির মধ্যে দিয়ে দেবো। আমরা ছেঁকে ব্যবহার করব, কারণ হচ্ছে খোলাটা তেতো হয়। আজকে আমাদের বাটা মাছের তেল ঝোল করার জন্য লাগছে কালো জিরে, আদা বাটা, জিরে বাটা, সর্ষে ছেঁকে নিয়েছি, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন। প্রথমে কালো জিরেটা দিয়ে দিলাম, তারপরে লাগছে কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে বাটা,
হাফ চামচ আদা বাটা দেওয়া, সেঁকে রাখা সর্ষেটা দিই, বুঝলাম। দেওয়া হচ্ছে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। গ্রেভিটা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। বেশি ফোটালে একটু নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বাটা মাছের তেল ঝালটা হয়ে গেছে। এবার পেঁপে চিংড়ির ডালনার জন্য সবজিগুলো সব কেটে নেব। এরকম সাইজের কেটে নেব। পেঁপের আঠা গন্ধটা কাটার জন্য আলু আর পেঁপেটা একটু সামান্য ভাপিয়ে নেওয়া হচ্ছে। আলু সুগারের জন্য জল আর পেঁপেটা দিচ্ছি। ভাপাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পেঁপে সিদ্ধটা নামানো হয়ে গেছে, গরম জল বসাচ্ছি, তাড়াতাড়ি তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। এবার চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য তেল দেওয়া হচ্ছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিকেন হোটেল লোকদের এইটাও খাবে, এইটাই ঢাকা দিয়েছে। এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার তেজপাতা, কালো জিরে আর এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ফুটে করা আছে, হয়তো সরিয়ে নেবো। এবার পেঁপে আলুটা ভেজে নেব। পেঁপে আলু ভাজা ভাজা হয়ে গেছে। এর জন্য লাগছে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, টমেটো, হলুদ, স্বাদ মতো চিনি, নুন। প্রথমে দেব টমেটো আর রসুন বাটাটা, কষবো, কষে নেব। জিরে বাটা 1 চামচ, আদা বাটা, হলুদ গুঁড়ো 1/2 চামচ, নুন স্বাদ মতো, চিনি অল্প করে স্বাদ মতো। পরিমাণ মতো লঙ্কা বাটা দিলাম।
এবার জল দিয়ে দেবো। চিংড়ি মাছটা একটু দেবো, দেখাতে হবে। এবার চিংড়ি মাছটা দিলাম, দিয়ে এই বাবু, আমাদের এই আমটিটা কি নিয়ে যাবি তো? ওই ডালগুলো কাটতে হবে, এইটাতে হবে কি বৈশাখ টেনে পারলেই হয়ে যাবে। জ্যৈষ্ঠ মাসে খেতে নিই বলে, জ্যৈষ্ঠ মাসে তখন বড় বড় হয়ে না খেলে কেমন একটা লাগে, বেশ টক ডাল, চাটনি, আচার, ওইগুলোও ভালো লাগে। এই নারকেল গাছে একটাও নারকেল নেই না, আর মরে যাবে গাছটা। না না, ও আমাদের ছাদ থেকে দেখা যায় না বাবু। আমাদের বাবু সেদিন কাল দিত না, তার পরশু দিন বলছে মা ওইটা জেঠিমাদের বাড়ির কাছে তো। হ্যাঁ, আগে এখানে অনেক কটা নারকেল গাছ ছিল জেঠিমা? অনেকগুলো ছিল। একটা দুটো তিনটে ছিল না? জাল জোর জাল দিতে হবে না গাড়ি। এরকম থাকে। ওই কি যেন বলে, ফজলি আমরা কি বলে, ওই নাম না যে আমের অনেক নাম, অনামিকা, হিমসাগর, ফজলি, সিঁদুর কৌটো। সিঁদুর কৌটো, আমাদের তো সিঁদুরে আম আমাদের বাঁশ বাগানে ছিল, খুব টক সিঁদুরে আম। আমাদেরটা তো মিষ্টি, আপনাদেরটা গোলাপ খাস। আর আমার সিঁদুরে আম আলাদা, টুনি আম আলাদা। আমের তো আবার আমটা দারুণ খেতে, ছোট্ট চোঁচ আছে, ছোট্ট ছোট্ট কাঁচা মেটেটা, এটা দারুণ ব্যাপার ছিল। ওইটা কি গাছ গো দিদি, নীল ফলের মধ্যে ফল হয়েছে যেটা? ঘোড়া নিম গাছ, মানে ও পাতা খায় না তো? ফলগুলো তো দারুণ সুন্দর লাগে, মনে হয় খেজুর ঝুলছে। আমাদের হয়ে গেছে, এবার নামাবো। আর এতে গরম মশলা যদি আপনারা দিতে চান দিতে পারে, আমরা দিইনি। আপনারা বাড়িতে করে রান্না করে জানাবেন আমাকে। আপনারা সব কিছু ভুল ত্রুটি আমাদের ভুল ত্রুটি যাই হোক, আপনারা কমেন্টে কিন্তু জানাতে থাকবেন। আর কেমন লাগছে সেটাও কিন্তু বলবেন দিদির রান্নাঘর।